নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের পর্বের রেসিপি কাড়া। এই কাড়া শীতকালে খুবই প্রয়োজনীয় একটি রেসিপি। তো শীতকালে অনেকেরই সর্দি কাশির সমস্যা থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে এই কাড়া তৈরি করে কিন্তু উপকার পাওয়া যেতে পারে। তা তৈরি করে নেব আজকের রেসিপি কাড়া। প্রথমে এখানে লবঙ্গ নিচ্ছি এলাচ, নিয়ে নিচ্ছি দারচিনি, এটা নিয়েছি গোলমরিচ, এখানে আছে হাফ ইঞ্চি পরিমাণ আদা, আর আছে কয়েকটা তুলসী, আর নিয়েছি মধু। এবার সমস্ত উপকরণকে হামানদিস্তায় একটু ক্রাশ করে নেব। এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, আর এখানে একটা জায়ফলও নিয়েছি। তো সমস্ত উপকরণকে অল্প অল্প করে নিয়ে একটু ক্রাশ করে নেব এই হামানদিস্তাতে। কয়েকটা তুলসী পাতাও দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে ক্রাশ করে নেওয়ার ফলে এটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই যে আমার ক্রাশ করা হয়ে গেছে, তো দেখুন। এবার একটা টি প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ জল নেব। আমি 1 কাপ কাড়া বানাতে 2 কাপ জল নিচ্ছি। তো 2 কাপ জল নেওয়ার পরে যে ক্রাশ করে রাখা উপকরণগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর জলটা মোটামুটি যখন ফুটতে শুরু করবে তখন এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আরও 2-1টা তুলসী পাতাও উপর থেকে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। একটু মিশিয়ে দিলাম। এরপর এই যে ফুটে উঠতে শুরু করেছে, এটাকে 2 গ্লাস জলকে 1 গ্লাস জলের পরিমাণ করে নিতে হবে। তো 10 থেকে 12 মিনিটের মধ্যে কাড়াটা তৈরি হয়ে যাবে। দেখুন, কাড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। কালারটা দেখুন, সমস্ত উপকরণ মিশে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে ছেঁকে নেব। এবার ছেঁকে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে কালারটা। এরপর এতে মেশাবো 1 টেবিল স্পুন মতো মধু। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার আজকের পর্বের রেসিপি কাড়া। এই কাড়া কিন্তু আমি মাঝে মাঝে বাড়িতে তৈরি করি, বিশেষত শীতকালে যখন সর্দি কাশির একটু সমস্যা হয়। তো সর্দি কাশির সমস্যা থেকে বাঁচতে এই কাড়া কিন্তু একবার বাড়িতে তৈরি করে দেখতেই পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন নতুন অনেক ইউনিক রেসিপির সাথে। ততক্ষণের জন্য নমস্কার।